নমস্কার দর্শক বন্ধুরা, অহনা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে অপূর্ব স্বাদের নতুন স্টাইলে একটি রেসিপি নিয়ে, ডিম পটল রেসিপি। আমি যে পদ্ধতিতে রেসিপিটি বানাবো আপনারাও এইভাবে ট্রাই করবেন, একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। তাহলে রেসিপিটি বানিয়ে ফেলি। প্রথমে আমি 5টা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলের 2 দিক কেটে নিচ্ছি। এবারে পটলের ভিতরে বীজগুলোকে বার করে নেব চামচের সাহায্যে। সব পটলগুলোর মধ্যে থেকে আমি বীজ বার করে নেব এই সেম প্রসেসে। এবারে একটা বাটিতে 2টো ডিম ফাটিয়ে দিলাম, একটা পেঁয়াজের অর্ধেক ও 2টো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। মিশ্রণটিকে ভালোভাবে চামচের সাহায্যে গুলে রেখে দিলাম। এবারে ছাড়ানো পটলগুলোর মধ্যে ডিমের গোলা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পটল কাটার সময় আমি পটলের একদিকের অংশগুলোকে রেখে দিয়েছিলাম, স্টিক দিয়ে লাগিয়ে দিচ্ছি, এতে ডিম বাইরে বেরোবে না। সব পটলগুলো আমার রেডি হয়ে গেল। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, 1 গ্লাস জল দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা এই কারণে দিলাম যাতে করে পটলগুলো উল্টে না যায়, সোজাভাবে থাকে। এবারে ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। পটল রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। খানিকক্ষণ এবারে ঠান্ডা হতে দেব। এবারে পটলের স্টিকগুলোকে এক এক করে খুলে নিয়ে পটলগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব। সব পটলগুলোকে এক এক করে কেটে নিচ্ছি। এবার পটলগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো 1 চামচ। জল দিয়ে গুলে নিচ্ছি।
মশলার মিশ্রণটিকে রেডি করে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, খানিকক্ষণ গরম হতে দেব। এবারে তেলের মধ্যে এক এক করে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ ভাজা হতে দেব। এবারে উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। কড়াই ধুয়ে নিয়েছি, আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, আর দিচ্ছি সামান্য গোটা জিরে। নেড়ে দিলাম। এবারে দেব 1/2 চামচ মতো চিনি, এতে তরকারি কালারটা ভীষণ সুন্দর আসে। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। খানিকক্ষণ ভাজা হতে দেবো। কিছুটা লবণ দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। আগে থাকতে যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। আগে থাকতে আমি গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা এবারে অ্যাড করে দেব। আবারও মিশিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ফুটতে দেব। ভেজে রাখা পটলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। ঢাকনা খুলে নিচ্ছি। গ্রেভি ভালোই ফুটে উঠেছে। 1/2 চামচ মতো ঘি দিয়ে দিলাম, আর দিচ্ছি 1/2 চামচ মতো গরম মশলার গুঁড়ো। হালকা হাতে আবারও নেড়ে চেড়ে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। রেডি হয়ে গেল আমার ডিম পটল রেসিপি। সার্ভ করার জন্য সম্পূর্ণভাবে রেডি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।